আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু এসএ শপ ভিউয়ার্স। আজকে দেখাবো ইলেকট্রিক কেটলির বেশ কিছু কালেকশন। যেহেতু শীত আমাদের সন্নিকটে, এই শীতের সময় কিন্তু আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হয় পানি গরম করা। সো পানিটা কিন্তু আমরা অনেকেই গরম করতে চাই, হুটহাট করে কিন্তু লাইন গ্যাসে অনেক সময় পানি গরম করা যায় না, কারণ বর্তমানে গ্যাসের চাপটা খুব কম থাকে। সো আপনি কিন্তু চাইলেই অনেক সময় পানি গরম করার যখন প্রয়োজন হবে তখন কিন্তু করতে পারি না। এছাড়া যারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করি, একটা হিসাব নিকাশের ব্যাপার সেপার তো থাকেই। সো আপনি এই ইলেকট্রিক কেটলিগুলোতে মাত্র 2 মিনিটের মধ্যে কিন্তু পানিটা খুব সহজেই গরম করতে পারবেন। এছাড়াও যারা ইলেকট্রিক কেটলের মধ্যে চা তৈরি করতে চাচ্ছেন বা ডিম সিদ্ধ করতে চাচ্ছেন, এই ধরনের কাজগুলো কিন্তু আপনারা এই কেটলির মধ্যে করতে পারবেন। স্পেশালি যাদের বাসায় ছোট বেবি থাকে, অনেক সময় আমাদের বাচ্চাদেরকে গভীর রাতেও দুধ গরম করে খাওয়াতে হয়। সো তাদের জন্য কিন্তু এই ইলেকট্রিক কেটলিটা খুবই প্রয়োজন। এছাড়াও যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, ভোরবেলায় একেবারে ঘুম থেকে উঠে অনেক সময় ঠান্ডা পানি দিয়ে তারা অজু করতে পারে না। সো আপনারা কিন্তু এই ইলেকট্রিক কেটলিগুলো তাদের জন্য নিয়ে নিতে পারেন। অজু যেহেতু করতে হবে, মাত্র 2 মিনিটের মধ্যে কিন্তু পানি গরম করে আপনারা বাবা মাকে এই সার্ভিসটা কিন্তু দিতে পারবেন। সো আজকে যে কেটলিগুলো দেখাবো এগুলো হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, ঠিক আছে। শুধুমাত্র একটা কেটলি রেখেছি, এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের হবে, ঠিক আছে। সো প্রত্যেকটা কেটলির মডেল, প্রাইস এবং ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা আপনাদেরকে বলে দিব। সো প্রথমে আসছি এই এলজি ব্র্যান্ডের এই কেটলিটা দিয়ে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কেটলি। এটার ক্যাপাসিটি হচ্ছে 2 লিটার, খুবই সুন্দর একটা কালার। আর এটার ব্যবহারের নিয়ম হচ্ছে জাস্ট এভাবে আপনারা ধরলে এভাবে কিন্তু আপনারা এটা খুলে ফেলতে পারবেন। এখানে পানি দিবেন, পানি দেওয়ার পরে আপনারা এটা জাস্ট এভাবে লাগাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে পাফ, ক্লোজ এবং ওপেন, ঠিক আছে। 3টা ফাংশন দেওয়া আছে। এটা এরকম করলে চাপ দিলে এটা আপনার পানিটা বের হবে, এই পাশে ঘোরালে এটা কিন্তু বন্ধ হবে, এই পাশে ঘোরালে কিন্তু এটা ওপেন হবে। সো এই হচ্ছে ফাংশন। আর প্রত্যেকটা কেটলির নিচে এরকম কিন্তু আপনার কর্ড থাকবে, ঠিক আছে। আপনারা জাস্ট এইভাবে বসাবেন, কর্ডটা এখানে বসিয়ে জাস্ট কেটলিটা এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। বসিয়ে জাস্ট এটা খালি বৈদ্যুতিক প্লাগের মধ্যে দিয়ে দিবেন। পানিটা কিন্তু মাত্র 2 মিনিটের মধ্যে গরম হয়ে যাবে, ঠিক আছে। এছাড়া আপনারা চাও তৈরি করতে পারবেন, চাইলে ডিমও সিদ্ধ করতে পারবেন। সো আমরা কর্ডগুলো আলাদা করে দেখাবো না, আমরা শুধু কেটলিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটার ক্যাপাসিটি হচ্ছে 2 লিটার। আর এটার কিন্তু 3টা কালার হবে, আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এটার কিন্তু 3টা কালার হবে। আমরা এই কালারটাকে আনবক্স করেছি। কেউ চাইলে আমাদের কাছ থেকে আরও এই 2টা কালার আছে, এই 2টা কালারও নিতে পারবেন। সবসময় কালারগুলো অ্যাভেলেবেল থাকে না, যখন যেই কালারটা অ্যাভেলেবেল থাকবে সেটাই নিতে হবে। তারপরে যদি আপনারা আমাদেরকে বলেন, আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করব আপনাদের পছন্দের কালারটা। এরপরে দেখাচ্ছি মিয়াকো ব্র্যান্ডের কিছু ইলেকট্রিক কেটলি, ঠিক আছে। এগুলোর প্রত্যেকটার কিন্তু ক্যাপাসিটি হবে 1.8 লিটার, ঠিক আছে। প্রত্যেকটার ক্যাপাসিটি হবে 1.8 লিটার। এই কেটলিটা কিন্তু 2022 সালের একেবারে লেটেস্ট কালেকশন এডিশন। কিন্তু আপনারা সবসময় বাজারে কিন্তু এরকম গোলাপি রঙের কেটলি কিন্তু কখনো দেখেননি। সো আমরাই প্রথম দেখাচ্ছি। এই কেটলিটা কিন্তু আপনার 1.8 লিটার ক্যাপাসিটি হবে। আর এটা কিন্তু এভাবে আপনি খুলতে পারবেন, এভাবে খুলে যে কোনো পানি বা আপনি চা এখানে দিতে পারবেন, পানি গরম করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন। এখানে মাঝখানে দিবেন, দেওয়ার পরে জাস্ট ঢাকনাটা এইভাবে লাগিয়ে দিয়ে এটা জাস্ট অন করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে বাটন রয়েছে, অন করে দিবেন। অন করে জাস্ট এভাবে আপনারা এটার মধ্যে বসিয়ে দিলেই কিন্তু পানিটা খুব দ্রুত সময়ের মধ্যে গরম হতে শুরু করবে, ঠিক আছে। স্যার এটার মডেল নাম্বারটা আপনাদেরকে বলে দিই, MJK18KN, মানে MJK18KN। আর এটার কিন্তু আরেকটা কালার হবে। আমরা একটা কালার আনবক্স করেছি, একটা পিঙ্ক কালার হয়, একটা ব্লু কালার হয়, ঠিক আছে। পিঙ্ক কালারটা আমরা দেখিয়েছি, আপনারা চাইলে ব্লু কালারটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যেটা দেখাচ্ছি এটার মডেল নাম্বারটা আপনাদেরকে বলে দিই। এটার মডেল নাম্বার হচ্ছে, দেখেন এখানে লেখা আছে একেবারে ছোট করে, এটার মডেল নাম্বার হচ্ছে SLD525, ঠিক আছে, SLD525। সো এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, মানে গর্জিয়াস একটা ডিজাইন করা থাকবে, দেখতে পাচ্ছেন একেবারে আনকমন, ঠিক আছে, আনকমন একটা ডিজাইনের। আর এখানে কিন্তু আপনার পানির লেভেলটা কিন্তু আপনারা দেখতে পাবেন 0.5 লিটার, 1 লিটার, 1.5 লিটার, 1.8 লিটার। বাইরের থেকে পানির লেভেলটা কিন্তু বোঝা যাবে, ঠিক আছে। আর এখানে কিন্তু অন অফের সুইচ থাকবে, এখানে সুইচ দিয়ে আপনারা অন করতে পারবেন, সুইচ দিয়ে অফও করতে পারবেন। আর এটা কিন্তু আপনার খুবই সুন্দর একটা মডেল, দেখতে পাচ্ছেন। আরেকটা মডেল আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের। এটা কিন্তু খুবই সুন্দর একটা মডেল, 2022 সালের লেটেস্ট এবং কিউট একটা এডিশন, দেখতে পাচ্ছেন। মানে লেদারের জ্যাকেটের মধ্যে যে ধরনের স্টিচ মানে সেলাই করা থাকে, এটার মধ্যেও কিন্তু সেম এই ধরনের সেলাই করা থাকবে। এটার বডিটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের থাকবে, আপনি এভাবে ধরলেও কিন্তু হাতে গরম লাগবে না। আর এটার ভেতরের জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দিই, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের থাকবে, খুবই সুন্দর দেখতে। এটার কিন্তু 2টা কালার হবে, ঠিক আছে। একটা কালার আমরা আনবক্স করেছি, এছাড়া যদি কেউ চান এই হোয়াইট কালারটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার মডেল নাম্বার হচ্ছে, আপনাদেরকে আমি বলে দিই, এটার মডেল নাম্বার হবে MJK108LTH,
এটা হচ্ছে এটার মডেল নাম্বার, ঠিক আছে। আর এরপর আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু সবচাইতে দুর্দান্ত একটা কালার এবং দুর্দান্ত কোয়ালিটির হবে। এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির হবে, ভেতরে এবং বাহিরে সম্পূর্ণ স্টেইনলেস স্টিল থাকবে, দেখতে পাচ্ছেন। আর এটার স্টিলের পরেও কিন্তু এখানে কিন্তু আপনার ফাইবারের বডি দেয়া আছে, মানে 2 স্তরের বডি কিন্তু এখানে দেয়া থাকবে। এটা কিন্তু খুবই হাই লেভেলের একটা কেটলি, ঠিক আছে। এটাও কিন্তু 1.8 লিটার ক্যাপাসিটি হবে। আপনারা জাস্ট এটা কিন্তু লুকটা খুব অসম। আর এটার কিন্তু 3টা কালার আছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এটার মডেল নাম্বারটা আপনাদেরকে বলে দিই, MJK18T, ঠিক আছে। এটার 3টা কালার হবে। ব্লু কালারটা আমরা আনবক্স করেছি, এছাড়া রেড কালার এবং গোল্ডেন কালার, এই 2টা কালারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো এই কেটলিটা আপনারা চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের যার কাছে যেই কেটলিটা ভালো লাগে, আমরা যখন ভিডিওগুলো করেছি প্রত্যেকটা আইটেম যখন দেখিয়েছি, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর এই প্রত্যেকটা কেটলিতে কিন্তু 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 1 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় কয়েলের, আমরা কিন্তু আপনাদেরকে ফ্রি অফ কস্ট সার্ভিস করে দেবো, একটা টাকা পয়সাও কিন্তু আপনাদের লাগবে না। সো এখন আমি আপনাদেরকে এই কেটলিগুলোর প্রাইসটা বলে দিচ্ছি। যেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, এলজি ব্র্যান্ডের। 1500 টাকা হলে এই কেটলিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর যেটা পিঙ্ক কালার, ঠিক আছে, মডেল নাম্বার হচ্ছে MJK18KN, এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। এরপরে হচ্ছে এটার মডেল নাম্বার হচ্ছে SLD525, এটার প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। 1400 টাকা হলে এই কেটলিটা আপনার কাছ থেকে নিতে পারবেন। এরপরে হচ্ছে এটা খুবই কিউট একটা ডিজাইন, এটার মডেল নাম্বার হচ্ছে MJK108LTH, এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে এই কেটলিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর হচ্ছে এইটা দেখেন, এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ডিজাইন। এটার মডেল নাম্বার হচ্ছে MJK180, এটার প্রাইস পড়বে মাত্র 1850 টাকা। 1850 টাকা হলে এই কেটলিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি সিস্টেম রয়েছে। ঢাকার মধ্যে মাত্র ডেলিভারি চার্জ দিতে হবে 100 টাকা। আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চান, সেক্ষেত্রে 150 টাকার মতো ডেলিভারি চার্জ আসতে পারে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। যদি কারো এই কেটলিগুলোর প্রয়োজন হয়, খুব দ্রুত কালেক্ট করে নেবেন, কারণ এগুলো কিন্তু শীত যখন আরও বেশি তীব্র হবে, তখন এগুলোর প্রাইসটাও কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। সো দ্রুত কালেক্ট করার চেষ্টা করবেন। সবার প্রতি অনুরোধ থাকবে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন। আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার দিয়ে রাখলে কিন্তু আপনি ভিডিওটা পরবর্তীতে দেখতে পারবেন, অথবা কাউ শেয়ার দিয়ে রাখলে আপনার দেখা দেখি কি আরেকজনও কিন্তু কিনতে পারবে বা উপকৃত হবে। সো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।